বন্ধুরা, আমরা মালদা থেকে এসেছি বৈদাং ভ্যালি বলে একটা জায়গাতে। কিন্তু জায়গাটা আসবেন দাদা, আপনারা ভালো করে আসবেন। অনেক গর্ত আছে, অনেক পাহাড় আছে, অনেক পর্বত আছে, তার মাঝে আমরা আছি এই জঙ্গলে। এই যে দেখেন, এই কোটেজে আমরা আছি। এই কোটেজগুলোতে এই কোটেজগুলোতে হাতে উপরে সাদা হনুমান, নিচে কালো হাতে, এইগুলোতে আছি আমরা। খুবই ভালো জায়গা আছে, আসলে খুবই ভালো লাগবে। আমি একটা প্রথম ভ্লগ করছি। হাতে দেখেন ভ্লগে কত ভালো জায়গা আছে, প্রকৃতি দেখেন। কে দেখছে? সূর্য উঠেছে, প্রকৃতি হাতে। আপনাদের কেমন লাগছে এই যে এইখানে এসে? খুবই ভালো লাগছে। আর হাতে দেখেন কত ভালো আছে জায়গাটা। আসেন, খরচ মাথা পিছু 1500 টাকা। ভ্লগ করছি আমি প্রথম। নতুন কনস্ট্রাকশন হচ্ছে হাতে, এগুলো নতুন কনস্ট্রাকশন হচ্ছে। এগুলা ঘুরেও মাথা পিছু 1500 টাকা, খাওয়া দাওয়া সব মিলিয়ে। এগুলোতে থাকবেন, খুবই ভালো লাগবে। এর পিছনে নদী আছে। এতে সবাই সকালে বেরিয়েছে, নদীতে চান করবে। আমি প্রথম ভ্লগ করছি। হাতে ওইখানটা এটা ঝুলন্ত ব্রিজ আছে। এতে নতুন কনস্ট্রাকশনের কথা বললাম না, হাতে এগুলো দেখেন। পরিবেশ খারাপ লাগবে না, ফাইন আছে বলে দিলাম। ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কোনো অসুবিধা নাই, ফাঁকা জায়গা। এখানে দেশি মুরগির চিকেন আছে, সব আমি দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। একটু দেখেন, প্রথম ভ্লগ করছি, একটু ভুল হতে পারে। আমি আস্তে আস্তে যাচ্ছি কিচেনে। ওই যে ঝুলন্ত ব্রিজ, বাপরে নড়বে আসতে গেলে, কিন্তু কিচ্ছু হবে না। এখানে বনফায়ার করেছিলাম আমরা কালকে। হাতে যাচ্ছি আমি, কিচেনে যাচ্ছি, আস্তে আস্তে করে যাচ্ছি। কেউ রাগ করবেন না, প্রথম ভ্লগ করছি। এইটা কত ভালো আছে পরিবেশটা, দেখেন কত ভালো লাগবে। এখান থেকে অনুভব করতে গেলে আসেন এখানে। এটা ডাইনিং হল আছে, খাবার টাবার সব এখানে দিবে, রান্না ফার্স্ট ক্লাস। এখানে যাচ্ছি টি খাবার ঘর। প্রথম ভ্লগ করছি, একটু মিস্টেক হতে পারে। হোল ঘরের মতো আছে, টি খাবেন, স্ন্যাক্স খাবেন, সব এখানে ওরা প্রোভাইড করবে। খুবই ভালো জায়গা আছে। এখানে বুকিংয়ের জন্য আমি লাস্টে বেলা দিয়ে দিব। কি করতে হবে? হাতে অর্জুন বলে একটা ছেলে আছে এখানে, খুবই ভালো ছেলে। এই যে কিচেন আছে, গোবিন্দদা একটু হাত দেখাও। গোবিন্দদা খুব ভালো কুকার, মন ভরিয়ে দিবে রান্না করিয়ে।